আবে চুপ চুপ চুপ, এই চুপ, একদম চুপ। তোর বাপ ঠাকুরদা মিলে আমার 14 গোষ্ঠীকে মেরে খেয়েছে, আর আমি তোর দুদানা ভাত খেতে তোর কান্না। চুপ কর, এই কান্না যদি তোর বাপ দেখে আবার আমাকে মেরে খেয়ে নেবে। চুপ করে বাবা, তোর পায়ে ধরছি, চুপ করে। এ দেখবি আর 2 দিন পর তুই আমার মাংস খাবি। আজকে দিনটা চুপ করে যাবো আমার। হ্যালো মালিক, এ তোমার মেয়েকে পিঁপড়ে কামড়েছে, কাঁদছে দেখো।